আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এই সিরাপটির নাম হচ্ছে সিরাপ মিউকোলিট। এই সিরাপটির জেনেটিক নাম হচ্ছে বোমহেক্সিন হাইড্রোক্লোরাইড। এই সিরাপটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আমি আপনাদের সাথে রয়েছি ডাক্তার মোহাম্মদ ইয়াসিন আলী। চলেন ভিডিওর মূল বিষয়টি শুরু করি। সিরাপ মিউকোলিট এটি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়। সিরাপ মিউকোলিট কফজনিত শ্বাসনালী সমস্যায় নিরাময়ে নির্দেশিত। শিশুদের ও বয়স্কদের কাশির সমস্যায় এই সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। যাদের শ্বাসতন্ত্রের অসুস্থতা রয়েছে এবং যাদের অতিরিক্ত কাশির এবং কাশির সাথে কফ আসে তাদের জন্য এই সিরাপটি। শ্লেষ্মাযুক্ত কাশির জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এই সিরাপটি কাশির জন্য অত্যন্ত কার্যকারী এবং নিরাময় সিরাপ। এই সিরাপটির মাত্রা ও সেবনবিধি কী? প্রাপ্তবয়স্ক ও 12 বছর বয়সের ঊর্ধ্বে যাদের বয়স তাদের ক্ষেত্রে 2 চা চামচ করে দিনে 3 বার খাওয়ার পর সেব্য। 6 থেকে 12 বছরের শিশুর জন্য 1 চা চামচ দিনে 3 বার খাওয়ার পর সেব্য। 2 থেকে 6 বছর শিশুর জন্য হাফ চামচ করে দিনে 3 বার খাওয়ার পরে সেব্য। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, অর্থাৎ এই সিরাপটি ব্যবহার করলে কী সমস্যা হতে পারে? পরিপাকতন্ত্রীয় সমস্যা দেখা দিতে পারে, মাথা ব্যথা, ঝিমুনি, মাথা ঘোরা, অ্যালার্জি প্রতিক্রিয়া ইত্যাদি সমস্যা হতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এই সিরাপটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভ অবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া এই সিরাপটি ব্যবহার করা যাবে না। কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া গর্ভ অবস্থায় কোনো ঔষধ ব্যবহার করিবেন না, এতে আপনার বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। এটি মাতৃদুগ্ধে নিশ্চিত হয়, তাই এটি দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা নিষিদ্ধ। এই সিরাপটির দাম কত? এই সিরাপটির দাম হচ্ছে 40 টাকা। 40 টাকা মূল্যে বিক্রি হয়ে থাকে। এই ছিল আজকের ভিডিও থেকে সামান্য উপকার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আমাদের নিত্য নতুন স্বাস্থ্য সংক্রান্ত এবং ওষুধ সংক্রান্ত সকল ভিডিও পাওয়ার জন্য।